welcome to my new fresh vlog. তো সবাই ভালো আছেন নি? আশা করি সবাই ভালো আছেন। একটু আনএক্সপেক্টেডলি ব্লগে আইলাম, কারণ আমরা আজকে বৃষ্টির মধ্যে বাড়ির যাইলাম আর সবাই। তো বাড়ির যাইলাম তো রাস্তার মধ্যে আটকে গেছি। তো গুলা দেখরা আপনারা, তো রাস্তার মধ্যে আটকে গেছি। বেতলার বৃষ্টি আইছে, আগরতলার বৃষ্টি হয় না, কিন্তু ওইসে মানে বড় ডেঞ্জারাস বৃষ্টি, কিতা কইতাম। তো আপনারা দেখুন আমরা রাস্তার মধ্যে আটকে রয়েছি। তো কোন সময় গিয়া পৌঁছবো যাই না। এখন কি যাত বৃষ্টি ওর বেতারা, এটা বৃষ্টির মধ্যে আটকে রয়েছে। পুরা বিজি আছি একদম, মানে শার্ট পুরা শেষ, ব্যাগের অবস্থাও যাই না কিতা হয়েছে। তো যাই হোক বিজি আছে। এখন আমরা একটা শেল্টার লওয়ার চেষ্টা করলাম। হঠাৎ করে আনএক্সপেক্টেডলি বাক্কা বৃষ্টি আই পড়ছে। তো বৃষ্টির মধ্যে আমরা কিতা করতাম কিছু বুঝতেছিলাম না। তো আমরা এমবিবি কলেজের ক্যাম্পাসের সামনে একটা হোটেল আসলো, সেই হোটেলে আইয়া একটু বইছি, সবাই আইয়া বইছে, দেখতে পারবেন এই যে হোটেল। তো এখানে এখন আইয়া বইছি, আপাতত বৃষ্টি কমলে যাইমু। বেতলা বৃষ্টি আই গেছে, মানে হঠাৎ করে কিতা কইতাম। 1 hour later. ব্যাপার হইলো বৃষ্টির মাঝে লটকিয়া সুবা খাইয়া আইছি বাড়িত। কোনো মতে খুয়ালাম না, এই যে অবস্থা, পুরা ড্রেস ট্রেস সব বেজে দিছে। আর বই আছিল কিছু, বেগের মধ্যে বই লিয়া গেছিলাম, খাতা লিয়া গেছিলাম, সকালে মাস্টার আছিল, এটাও বিজি আসে, খুয়ালাম না। তো এটা এখন রাখছি, এটা পেজি খড়িয়া মানে কেটা কইতাম, বৃষ্টি হয় না আগরতলা নর্মালি, কিন্তু ওইলে বেতালা হয়ে যায় একলগে। মানে যেমন হয় না নি, যেমন এক সপ্তাহ মানে বৃষ্টি একলগে দিলাইছে, এরকম অবস্থা আর কি, কেটা কইতাম। সপ্তাহ ফারা খিলা বৃষ্টি হর আমার ম্যাচ থেকে দেখা যার কতদিন বৃষ্টি আয় না হইয়া আখতা করে বৃষ্টি আই গেছে। আচ্ছা, কলেজ থেকে বাড়িয়েছি মাত্র, গড়ে যাইতাম, এমন বৃষ্টি নামছে আর এমন জায়গাত আসলাম, না কলেজে যাইতাম পারবো, না গড় ফটো আইতাম পারবো। যেটাই হোক আইলাম গড়, খেলাও গেছে ভিজা। দেখো আমার খাতা সাতা বিদ দিয়া একবারে একদার হয়ে গেছে, কিতা যে করতাম, কি খামে জানি খাতা এটা নিছিলাম। ক্লাসও ঠিক করে হয়েছে না, আর তো বৃষ্টি আইয়া আমার পুরা ব্যাগ ভিজাইয়া একবারে পুরা একদার ওই দেখুন পুরা ব্যাগ ভিজিয়েছে। যাই হোক বৃষ্টি তো আইছে। তো ব্যাপার হইলো বৃষ্টি বাদলের দিন, আখতা কোন সময় বৃষ্টি আইয়া তোমার 12টা বাজাই দিব, তুমি কইতে পারতা না। বৃষ্টি হয় না ওইলে তো শেষ। তো যাই হোক একটা ছাত্রী সবসময় ব্যাগের ভিতরে রাখি দিবা, তো যাতে বিপদের টাইমে অ্যাটলিস্ট মাথাটা বাঁচানি যায়। ওকে, তো আজকের ভিডিও মানে পার্টিকুলার কোনো কন্টেন্টের উপরে নাই, নর্মালি একটা একটা বানাই লিছি ওই বৃষ্টি পরের। তো বৃষ্টির মাঝে কই দেখি কীরকম হয়। তো যাই হোক ভালো লাগলে দেখিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের লেগে টাটা।